আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মোরসাহা কুকিং। বরাবরের মতোই আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। রেসিপিটা হচ্ছে চেলা মাছের চচ্চড়ি। চেলা মাছ দিয়ে এভাবে চচ্চড়ি করা যায়, হয়তো আপনারা জানেন বা জানেন না, বাট আমি আজকে রেসিপিটা সম্পূর্ণ নতুনভাবে করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করছি। রেসিপিটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটির জন্য আমি এখানে প্রথমে নদীর ছোট চেলা মাছ নিয়েছি 200 গ্রাম, ছোট লাল আলু নিয়েছি 200 গ্রাম, আর নিয়েছি মাঝারি সাইজের একটা বেগুন আর আলু আমি এভাবে কেটে নিয়েছি, আর এগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে রেখেছি। যে পাতিলে রান্না করব সেটাতেই সবজিগুলো ধুয়ে রেখেছি। আর 2টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। 5-6টির মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। হলুদ আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। 2টা গুঁড়া একসঙ্গে মেশানো আছে তাই 1 চা চামচ দিলাম। মরিচের গুঁড়া 1/2 চা চামচ, আর রসুন বাটা 1/2 চা চামচ। জিরা বাটা দিয়ে দিলাম 1/2 চা চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি রান্নাটা সরিষা তেলে করব, তাই 2 টেবিল চামচ সরিষা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে রান্নার তেলও দিতে পারেন, তবে সরিষা তেলের রান্না কিন্তু অনেক টেস্ট হয়। সবগুলা উপকরণ দিয়ে এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই রান্নার টেস্ট অনেকটা মাখার উপর নির্ভর করে, তাই একটু সময় ধরেই মেখে নেবেন। যত ভালো করে মেখে নেবেন রান্নাটাও তত বেশি মজার হবে। আর আমি সমস্ত উপকরণগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনাদের বুঝতে অসুবিধা হলে দেখে নেবেন। এখন আমি এই চেলা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে বেশিক্ষণ মাখতে হবে না, জাস্ট একটু হালকা করে মেখে নিলেই হয়ে যাবে। জাস্ট সবজি বা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। পানি দিয়ে দিলাম 250 ml এর মতো। এই পানিটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। পানিটা দিয়ে আরেকটু হালকাভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় হাই হিটে দিয়ে দিব। এখন শুধু ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব, আর চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখবো, আর রান্না করে নিব সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। সম্পূর্ণ ঝোল শুকিয়ে পাতিলের তলায় যখন এরকম একটা পোড়া পোড়া ভাব আসবে তখন বুঝে নেবেন রান্নাটা হয়ে গিয়েছে। ঠিক এই সময়েই রান্নাটা নামিয়ে নেবেন। তো আপনারা দেখতেই পেলেন কত অল্প সময়ে খুবই সহজভাবে এই রান্নাটা করে নিলাম। রান্নাটা সহজ হলেও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।